সৌন্দর্য চর্চায় অ্যালোভেরার ব্যাপক ব্যবহার হলেও ঔষধি গুণে ভরা এ উদ্ভিদটি বিভিন্ন কারণে ব্যবহার করা যায়। এতে রয়েছে অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা বিভিন্ন রোগ প্রতিরোধে ভূমিকা রাখে। বাগানের কোনায় অযত্নে বেড়ে ওঠা উদ্ভিদটি ডায়াবেটিস নিয়ন্ত্রণেও কার্যকর। 96% জেল সমৃদ্ধ এ উদ্ভিদে রয়েছে ভিটামিন এ, বি, সি ও ই। শুকিয়ে যাওয়ার পর এর গুঁড়াও বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। শীত, গ্রীষ্ম সব মৌসুমেই অ্যালোভেরার তৈরি পণ্য ব্যবহার করা যায়। যে কোনো ত্বকের মানুষ এসব পণ্য ব্যবহার করতে পারেন বলে মত বিশেষজ্ঞদের। অ্যালোভেরার জেল সরাসরি ব্যবহারের পাশাপাশি অনেকে বিভিন্ন উপাদান মিশিয়ে ব্যবহার করে থাকেন, যা শরীরের জন্য কোনো না কোনোভাবে উপকারী। শুষ্ক ত্বকের জন্য নির্দিষ্ট পরিমাণ অ্যালোভেরা, হলুদ 1 চা চামচ, মধু, দুধ ও গোলাপ জলের মিশ্রণ তৈরি করে শুষ্ক ত্বকের জন্য ব্যবহারে উপকার পাওয়া যায়। আধা কাপ অ্যালোভেরা জেল, 1 কাপ চিনি, 2 চামচ লেবুর রস মিশিয়ে স্ক্রাব হিসেবে ব্যবহার মরা চামড়ার জন্য ভালো। এছাড়া দাগ কমাতেও ভূমিকা রাখে এই স্ক্রাব। ব্রণে উপকারী, পরিমাণ মতো অ্যালোভেরা জেল, ময়দা ও বাদামের ব্লেন্ড এবং মধু মিশিয়ে ব্যবহার করলে ব্রণে উপকার পাওয়া যায়। সেন্সিটিভ স্কিন, অ্যালোভেরা জেল, শশার রস, ইয়োগার্ট ও গোলাপ জেল মিশিয়ে 20 মিনিট রাখার পর ধুয়ে ফেলুন। এছাড়া ওজন কমাতেও চুল পড়া বন্ধে অ্যালোভেরা বেশ পারদর্শী।